ওই পরিমাণ খাবার দেয় না, তো দেয় না, স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে। হাতি ওই কলা বাগানের দেয়া ওই খুঁটি খুঁটি দা খায় রাস্তাঘাটের তে, কলা গাছও তেমন নাই। হাতির কলা গাছ খাওয়ার দৃশ্য খুবই মনোরম। আমরা এখন বনশ্রী প্রজেক্টের ভিতরে হাতির কলা গাছ খাওয়ার দৃশ্য দেখছি। দুইটা হাতি কলা গাছ খাচ্ছে এবং রেস্ট নিচ্ছে। আমরা এখন সেগুলো অনুধাবন করতেছি, দেখতেছি। হাতির কলা গাছ খাওয়ার দৃশ্য খুবই উপভোগ করি। অনেক বড়, অনেক বয়স্ক, আর হাতি একটু বয়স কম, কিন্তু দুটাই অনেক বড় বিশাল দিয়ে। কাজে যায় একটা বড়টা থেকে খাওয়া সমস্যা নেই। ছোট ছোট গুলো কেটে খাও। ওই দিক থেকে আমরা হাতির কলা গাছ খাওয়ার দৃশ্য দেখা শেষ করছি। এখন আবার আমরা অন্য একটা দিনে অন্য কোথাও হাতির কলা গাছ খাওয়া দেখবো। অনেক দর্শক